হ্যালো বন্ধুরা, গুড মর্নিং তোমাদের সবাইকে। তো গাইজ, তোমাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই ভিডিওটা বৈদ্যনাথ সাউন্ডকে নিয়ে। তো বৈদ্যনাথ সাউন্ড একটু নতুন রূপে আছে। পিকনিক স্পেশাল বৈদ্যনাথ সাউন্ড মারাত্মক লেভেলের বাজাচ্ছে গাইজ, সেই লেভেলের। তো চলো কেমন বাজাচ্ছে তোমাদেরকে দেখাবো। আর এখন সকালের টাইম, তোমাদেরকে সবাইকে গুড মর্নিং। আর ভিডিও কন্টিনিউ দেখতে থাকো, ভিডিওটা আমি পরের দিন বানাচ্ছি। তো গাইজ, ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক করে দাও আর কমেন্ট করে বলো বৈদ্যনাথ সাউন্ড কেমন বাজাচ্ছে। ঠিক আছে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। DJ BM Remix 7 मील से